আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা ডে নাইট সেন্সর বা ফটো সেল সেন্সর অনেকে বলে থাকে। আজকে আমরা দেখব এটার ভিতরে কি আছে। এই হচ্ছে ডে নাইট সেন্সর বা ফটো সেল সেন্সর। এটার ইনপুটে দুইটা ওয়্যার দেওয়া আছে, ফেজ নিউট্রাল, এবং আউটপুটে দুইটা লাইন দেওয়া আছে, ফেজ এবং নিউট্রাল। এটা আমরা এখন খুলে দেখব ভিতরে কি আছে। অনেক টাইট, এই যে একটা ক্লাম, উন্নত মানের অনেক হেভি ক্লাম। এটা দেখেন, আপনি সহজে বাগাইতে পারবেন না। একটু ভিতরে সার্কিটটা আপনাকে দেখাবো। এই যে দেখেন কত সুন্দরভাবে, এই যে দেখেন সার্কিটটা। হ্যাঁ, ইনপুট, আউটপুট, নিউট্রাল, ফেজ সবই লেখা আছে। এটাতে ইউজ করা হয়েছে একটা রিলে। এলডিআর কত সুন্দরভাবে দেওয়া আছে। এটা সার্কিটের ডায়াগ্রামটা কিন্তু চায়না থেকে, সার্কিটটা পিসিবিটা চায়না থেকে নিয়ে আসা হয়েছে। আর এটা সেটিং করা হয়েছে বাংলাদেশে, আমরা সেটিং করেছি। তো এই ডে নাইট সেন্সরগুলো যদি আপনারা পাইকারি কেউ নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা দেখেন, এটা খোলার পরে সেটিং করাও কিন্তু খুবই ইজি। এটা লাগাবেন, দিয়ে ক্লামটা এভাবে দিবেন, দেওয়ার পর নাটটা আস্তে করে টাইট দিয়ে দিবেন। এই দেখেন কমপ্লিট হয়ে গেল আমাদের ডে নাইট সেন্সরটা, আগের মতো হয়ে গেল। ঠিক আছে, এটা কিন্তু ওয়াটার প্রুফ। হ্যাঁ, এটা এভাবে সেটিং করবেন। সেটিং করার পরে বৃষ্টির পানিটা এখানে পড়লে তো ভিতরে ঢুকতে পারবে না। হ্যাঁ, ঢোকার কোনো অপশন নাই, কারণ এই দিক দিয়ে দেখেন, হ্যাঁ, এটার উপরে পড়লে পানিটা এই দিক দিয়ে গড়িয়ে চলে আসবে নিচে। যাক, এগুলো যদি আপনার পাইকারি কেউ নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা পেজে নক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।